নমস্কার, আমি সুমনা মণ্ডল, অরিফ্লেম বিউটি এক্সপার্ট। চলে আসলাম আজকে একটা দারুণ শ্যাম্পু রিভিউ নিয়ে, যেটা হচ্ছে লাভ নেচার 2-in-1 শ্যাম্পু ফর অল হেয়ার টাইপ। এটাতে অর্গানিক অ্যাভোকাডো অয়েল এবং ক্যামোমাইল আছে। অ্যাভোকাডো আমাদের হেয়ারকে ময়শ্চারাইজ করে, শাইনি করে, ভেঙে যাওয়ার হাত থেকে বাঁচায়, ড্যামেজের হাত থেকে বাঁচায়, ড্রাইনেস দূর করে, চুলের গ্রোথ বাড়ায় এবং স্ট্রং করে। আর ক্যামোমাইল হলো চুলের একটা খাদ্যের কাজ করে এবং চুলকে ন্যারিশ করতে হেল্প করে। এই 2-in-1 শ্যাম্পুটার একটা অসাধারণ বিশেষত্ব হলো এটা শ্যাম্পুর মতন চুলটাকে পরিষ্কারও করবে এবং কন্ডিশনারের মতন চুলটাকে সফট বানাবে, স্মুথ বানাবে, সিল্কি বানাবে, একদম জট পড়তে দেবে না। এটার কোয়ান্টিটি থাকে 250 ml। এই শ্যাম্পুটা সবাই ব্যবহার করতে পারে, আমি তো ভীষণভাবে উপকৃত হয়েছি। এই শ্যাম্পুটার এমআরপি হচ্ছে 479, কিন্তু যারা এপ্রিল মাসে নেবে তারা কিন্তু পেয়ে যাবে 399-এ। বিস্তারিত জানতে 6290375898 এই নম্বরে যোগাযোগ করো।